আসসালামু আলাইকুম। ব্রয়লার কিনতে কিরকম খরচ হয় সেটাই আমরা দেখাবো। এরকম একটা ব্রয়লার যদি আপনি কিনতে যান, আপনাকে মিনিমাম 60 থেকে 65,000 টাকা খরচ করতে হবে। আর এরকম যদি আপনি কিনতে যান, মিনিমাম 25 থেকে 30,000 টাকা আপনাকে খরচ করতে হবে। এটা 3 ফেজের সার্কিট ব্রেকার। এই সার্কিট ব্রেকারটি লাগাতে হবে আপনি যদি ব্রয়লার ব্যবহার করেন। চলুন ডিটেলস দেখে আসি। আপনারা এখন যে ব্রয়লারটি দেখতে পাচ্ছেন, এই ব্রয়লারের বাজার মূল্য 60 থেকে 65,000 টাকা। তার সাথে একটি মোটর কিনতে হবে এবং আলাদা করে ড্রাম করে পানির লাইন করতে হবে, এবং এখানে আবার একটা মিটার লাগাইতে হবে। এখানে সব কিছু দেখাবে এবং এখান থেকে পাইপ টেনে আপনার ওয়ারিং করে নিতে হবে যে আপনি কয়টা আয়রন চালাবেন। এক একটা এই আয়রনের দাম অ্যাভারেজে আপনার 4.5 থেকে 5,000 টাকা পর্যন্ত আছে একটা আয়রনের দাম। আর এই আয়রন টেবিলগুলোর দাম 30,000 টাকা দিয়ে কেনা হয়েছে। যেহেতু ডলারের দাম ওঠানামা করতেছে, এখন আপনি মার্কেট প্রাইস দেখতে পারেন, দাম বাড়তেও পারে, দাম কমতেও পারে। তো মোটামুটি যদি আপনি এরকম একটা ব্রয়লার কেনেন, একটা সার্কিট ব্রেকার ব্রয়লার কিনে যদি আপনি একটা সেট আপ দিতে যান, আপনার 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকার ভিতরে আপনি একটা সুন্দর একটা সেট আপ আপনি চাইলে দিতে পারবেন। তো এইটা একটি 2 লাইনের ফ্যাক্টরি। ওই 2 লাইনের যত পোশাক হয় সব পোশাক এখানে 4টা স্টিম আয়রন করা আছে, এখান দিয়ে এগুলো সাপ্লাই দেওয়া হয়, লাইন টানা আছে। তো এই ভিডিওটি করলাম। এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে, স্ক্রিনে আমার নাম্বার আছে, আমার সাথে যারা যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।